দেখেন ও দারুন তো হ্যাঁ সুন্দর আদা সুন্দর এখানে কি হইতেছে হ্যাঁ সমস্যাটা কি এত মানুষকে কি এর পাখি কি হইতেছে হ্যাঁ ওরে বাবা কয়টা পাখি পাখি তোমরা পাইলা কই কোন বাসা থেকে পাখির বাসা থেকে পাখির বাসা কোন জায়গায় আছিল এই নদীর কাছারা এটা আনছো কবে পরশু দিন এগুলো বর্তমান থাকে কই কোন বাড়ির কাগর বাড়ির কি খাওয়া আদার কি খাওয়াও পোকামাকড় কি পোকামাকড় খায় দেখি দেখি পাখির লাগিয়ে পাখির বাসার মধ্যে তো কয়েন দিয়ে পাইছিলাম দেখি দেখি কেমন খায় দেখি দাও আদারটা সরা সরা তোমার খাও দেখি এমনি করে খায় নিজে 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 খায় না ও বাচ্চা না আবার ওটা কি সিরিজ কি এক পর খাওয়া দেখি কেমনে খাও সাবাস পানি খাইছে পাখির বাসার সাথে যেতে পাইছিলাম কি কই পাখির বাসা এটা কি কয়েন আগলা পুরো টেহা পাখি কয়টা কয়টা নোট 100 তোমরা মিথ্যা কথা বলতেছ না হ্যাঁ ওই পাখির বাসার সাথে যে টাকা পয়সা পাওয়া যায় হ্যাঁ শোনো আগে না ধরিয়া যে বাসা ছিল ওই জায়গা রাইখা আসো যাও বুঝছা ওই বেঙ্গল আছে এগুলি কি করবা বাচ্চাগুলি কি করো তোমরা শুনি হ্যাঁ পালবা তারপরে এই জঙ্গলের মধ্যে আইনা দিয়ে খেলতেছ এটি খাঁচার মধ্যে সুন্দর করে থুয়ে দাও খাওয়াইলাম খালি ডানাতে থাকে না মাথা থাকে আর সব জায়গায় থাকে দেখি দশ মাথার দশ দেখি একটা দারুন তো দেখেন দেখেন প্রহনের কারবার মাছ কিনে ফলানোর কারবার দাঁত কো দাঁত কো দাঁত হ্যাঁ দেখি কটা আছে কি আনে দাঁত কো দি চিকে গেছে না মাছ কিনে দি ফাঁকা হ্যাঁ ঠিক আছে দেখেন না ও দারুন তো হ্যাঁ সুন্দর আদা সুন্দর আর কার 32টা দাঁত কার আছে দেখি আর দেখার দরকার নাই এখানে বিদায় নেই দর্শক এই ভিডিওতে আপনারা দুইটা পাখির বাচ্চা দেখলেন পাখির বাচ্চা দুইটা যে দুইটা ছেলে পালার জন্য ধরে আনছে এরা আদার খাওয়াইতেছে খাদ্য খাওয়াইতেছে যাক তোমরা পাখির বাচ্চাগুলো যদি পালো হ্যাঁ তাহলে সুন্দর করে পালবা যাতে কোনো কষ্ট না হয় ওকে ওকে আচ্ছা